হ্যালো গাইস, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এএস এক্সপেরিমেন্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেখাবো যে কিভাবে এই যে ক্যাট সিক্স কেবিল, যেটি আমাদের কম্পিউটারে কিংবা ল্যাপটপে কাজে লাগে, এখন সিসিটিভি ক্যামেরাতেও এটি কাজে লাগে। তো এই কেবিলটির কিভাবে এই মাথায় এইগুলি লাগাবো, তো চলুন গাইস দেখে নেওয়া যাক যে কিভাবে এগুলি আমরা এর মধ্যে কানেকশান করব। তো কানেকশান করার জন্য আমাদের দুটো কম্পোনেন্টই শুধুমাত্র লাগবে, দুটো যন্ত্র। একটা হচ্ছে কি এই যে ক্লিপার, ক্যাট সিক্স কেবিলটাকে পাঞ্চ করার জন্যে, আর একটা হচ্ছে গিয়ে কাটার। তো গাইস প্রথমে কাটারের সাহায্যে আমরা এখান দিয়ে এটিকে কেটে নেব। তো চলুন গাইস এটিকে কেটে ফেলা যাক। খুব সাবধানতার সাথে কাটবেন গাইস, কারণ ভেতরে অনেক তারের ব্যবহার করা হয়েছে, সেগুলি কেটে গেলে আপনাদের নেট কানেকশানে অসুবিধা হতে পারে। তো গাইস এটিকে খুব সাবধানতার সাথে কেটে ফেলবেন। তো গাইস এই দেখুন এটি কেটে গেছে। তো কেটে যাওয়ার পর এই অংশটি ফেলবেন না, এটি আমাদের কাজে লাগবে। এটিকে সাইড করে রেখে দেবেন এবং এর থেকেই তারগুলিকে নিয়ে আগে তারগুলিকে ছাড়িয়ে নেবেন এখান থেকে। গাইস তারগুলিকে ছাড়িয়ে নেওয়ার পর প্রত্যেক কটা তারকেই ভালো করে ছাড়িয়ে নেবেন। এই যে গাইস ছাড়িয়ে নেওয়া হয়েছে। তারপরে যে এই যে তারের টুকরোটা এটা আমরা ফেলিনি, এটিকে এই তারের ভেতরে এইভাবে ঢোকাবেন। ঢোকানোর পর এটাকে চেপে ধরে এক একটা তারের ভেতরে ঢুকিয়ে এটাকে চেপে ধরে এইভাবে টানবেন। এগুলো দেখবেন সমান হয়ে যাচ্ছে। তো গাইস এইভাবে প্রতি কটা তারকেই এইভাবে করে নিতে হবে। তো গাইস এটাকে এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর এখানে দেখুন এই সাদা কালারের একটি রবার টাইপের বেরিয়ে রয়েছে। তো এটিকে গাইস খুব সাবধানতার সাহায্যে এটিকে কেটে ফেলবেন। এটি গাইস একটুখানি শক্তপোক্ত হয় এবং এখানে একটি সুতোর মতো অংশও রয়েছে, সুতোর মতো অংশটিও কেটে ফেলবেন। তো কেটে ফেলার পর এই তারগুলিকে সাজাতে হয়। তো গাইস এর ডায়াগ্রাম আমি এই ডিসপ্লের মধ্যে দিয়ে দেবো, আপনারা সেটি দেখে দেখে খুব সহজে এই ডায়াগ্রাম অনুযায়ী সাজাতে পারবেন। তো গাইস প্রথমে আমি এটিকে সাজিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস এটাকে আমি ক্রস কানেকশান করব, সেই অনুযায়ী এটিকে আমি সাজিয়ে নিয়েছি। তো সাজিয়ে নেওয়ার পর দেখুন মাথাগুলি একটু বেঁকে টেরে রয়েছে। তো গাইস এর জন্যে আমরা এটিকে এইভাবে পুরোপুরি ভালোভাবে সমান করব। সমান করার পর এই যে আমাদের যে স্ট্রিপারটা রয়েছে এর গোড়ায় দেখুন একটি ব্লেড লাগানো রয়েছে। তো এই ব্লেডটির তলায় রেখে এটিকে আমরা কেটে নেব সমানভাবে। যত ভালোভাবে এটি কাজটা করতে পারবেন তত ভালোভাবে আপনাদের এই জিনিসটি ওয়ার্ক করবে। তো গাইস এটিকে পুরো সমানভাবে বসিয়ে, দেখুন সমানভাবে বসিয়ে একটু চাপ দেবেন, এটি কেটে যাবে। সমানভাবে ভালো করে বসাতে হবে এটার উপরে, যে জায়গাটা সমান দেখবেন সেই জায়গাটায় বসিয়ে এইভাবে চাপ মারবেন, দেখুন কেটে যাবে এবং প্রতিটা মাথা দেখুন পুরো সমান হয়ে যাবে। তো গাইস এরপর আমাদের যে ক্যাট সিক্স কেবিলের যে জ্যাকটি রয়েছে এটিকে আমরা এই পিনের দিকটি নয় এই দিকটা উল্টো করে ধরবো। ধরার পর এটিকে এইভাবে ঢুকিয়ে দেবো, সিম্পল, কোনো ভয় পাওয়ার কারণ নেই। এটিকে ঢুকিয়ে দেওয়ার পর আপনারা দেখবেন এই জায়গায় সবকটা তার দেখাচ্ছে নাকি। যদি সবকটা তার ঠিক করে দেখতে পারেন, ভালো করে দেখে নেবেন গাইস, এই জায়গায় সবকটা তার দেখা যাচ্ছে নাকি, 8খানা তারই। তো গাইস এটা ক্যাট সিক্স কেবিল। এটিকে এইভাবে দেখার পর আপনারা ভালো করে দেখে নেবেন যে এখানে সবকটা তার দেখা যাচ্ছে নাকি, 8খানা তার যদি দেখা যায় তো তারপরে তো গাইস এটিকে দেখে নেওয়ার পর আপনারা এই
এই জিনিসটিকে নেবেন। এই জিনিসটাকে নেওয়ার পর এটিকে এইভাবে ধরবেন। তো ধরার পর এটিকে এর ভেতর এইভাবে ইনসার্ট করে দেবেন। ইনসার্ট করে দেওয়ার পর তারটিকে চেপে ধরে রাখবেন যাতে এটি নড়ে না যায়। তো তারপর এটিকে এবার চাপ দেবেন, দেখবেন এটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো গাইস এটিকে এইভাবে চাপ দেবেন, একটা কট করে আওয়াজ হবে। তো গাইস এইভাবেই এই ক্যাট 6 কেবিল একটা সাইড রেডি হয়ে গেছে। তো এইভাবেই আর একখানা সাইড আমরা করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এটিকে পরীক্ষা করে। তো গাইস আমাদের এই দু সাইডই কেবিলে রেডি হয়ে গেছে। তো গাইস চলুন এবার চেক করার পালা, যে কিভাবে এটিকে চেক করব যে এটি ঠিকঠাকভাবে ওয়ার্ক করছে কিনা। তো গাইস আমার কাছে চেক করার মতো সেই রকমের টেস্টার নেই। তো গাইস আমার কাছে একটি এর বদলে নতুন জিনিস রয়েছে। তো গাইস দেখাচ্ছি, নতুন না মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এটিকে টেস্ট করবেন। গাইস আমার কাছে একটি জিও রাউটার এবং জিও সেট বক্স রয়েছে। তো গাইস এর থেকে আমি ল্যান্ড পোর্টটা খুলে দেবো, যেটি কোম্পানির থেকে দিয়েছিল। সেই ল্যান্ড পোর্টটিকে এখান থেকে আমরা খুলে দেবো। তো গাইস খুলে দেওয়ার পর এটাকে সম্পূর্ণভাবে রিমুভ করে দেবো। তো রিমুভ করে দেওয়ার পর আমাদের যে ল্যান্ড কেবিল, তো গাইস আমি এক হাতে ফোন ধরে রয়েছি বলে ঠিক করে আমি ভিডিওটি করতে পারছি না। তো গাইস আমি একটু এই ল্যান্ড কেবিলটা লাগিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস এই দেখুন ল্যান্ড কেবিলটা আমরা এখান দিয়ে এই যে লাগিয়ে দিয়েছি জিও রাউটারের সাথে, এই যে। তো গাইস এবার আমরা এই টিভিটি এবং রাউটারটাকে সুইচ দেবো, দিয়ে অন করব। তো গাইস এবার দেখা যাক যে আমাদের ল্যান্ড কেবিলটি কাজ করছে কিনা। তো গাইস ভিডিওটি একটু আলাদা হয়ে গেছে। তো গাইস এই ল্যান্ড কেবিলটির যেটি প্রথমে আমি আপনাদেরকে বানিয়ে রেখেছিলাম, তো এটির মধ্যে এই দেখুন এই সাইডের পিনের মধ্যে একটি পিন এসে ঠিক করে এইটার মধ্যে লাগেনি। তো গাইস একটি তার লাগেনি এই পিনের মধ্যে। তো গাইস এই সাইডটা এর জন্য কাজ করা বন্ধ করে দিয়েছিল। তো গাইস আমি একটি বড় তার নিয়ে এই ল্যান্ড কেবিলটাকে সম্পূর্ণভাবে তৈরি করেছি আর একবার। তো গাইস সেম প্রসেসেই এইভাবে তৈরি হচ্ছে। তো গাইস এই দেখুন এখানে এর সিম্বল চলে এসছে। তো গাইস আপনারা দেখতে পেলেন যে এইভাবে আপনারা খুব সহজেই করতে পারবেন, কিন্তু এই কেবিলের মাথাগুলি একটু ফলো রাখবেন যাতে এইগুলি সবকটা একভাবে, যাতে আটখানায় যাতে সমান থাকে, না হলে এটি কাজ করবে না।